আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এরকম ভয়েস তৈরি করবেন, অর্থাৎ আপনি যে কোনো ধরনের টেক্সট এরকম ভয়েসে কিভাবে রূপান্তর করবেন। তো এই কাজটি করার জন্য আপনাকে কোনো কিছু করতে হবে না, জাস্ট একটু ওয়েবসাইট ব্রাউজ করে আপনি এই কাজটি খুব সহজেই করে নিতে পারবেন। তো আমি চলে আসছি আমার মোবাইল স্ক্রিনে। তো আপনি প্রথমে আপনার ফোনের ডাটা কানেকশনটি অন করে নেবেন। এরপর আপনি আপনার ফোনের গুগলে প্রবেশ করবেন। তো গুগলে প্রবেশ করার পর আপনি এখানে সার্চ করবেন টেক্সট টু ভয়েস। তো টেক্সট টু ভয়েস অপশনটি সার্চ করার পর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর আপনি প্রথমেই দেখতে পাবেন সাউন্ড অফ টেক্সট নামে একটি সাইট। তো এই সাইটটিতে আপনাকে প্রবেশ করতে হবে। তো এরপর আপনারা এখানে ক্লিক করবেন। তো সাইটে প্রবেশ করার পর আপনারা নিচের দিকে আসবেন। তো এরপর আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন, সেটি হলো টেক্সট। তো আপনি যে লেখাগুলো লিখতে চাচ্ছেন সেই লেখাগুলো আপনারা এই টেক্সট অপশনে লিখে দিবেন। আমি আগে থেকে লিখে রাখছি, তো আমি এটা পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন ভয়েস অপশন। তো ভয়েস অপশনে ক্লিক করার পর আপনারা উপরের দিকে আসবেন। আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন বেঙ্গলি বাংলাদেশ। তো আপনারা এখানে বেঙ্গলি বাংলাদেশ অপশনটা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন। তো আপনারা এই সাবমিট অপশনটায় ক্লিক করবেন। তো সাবমিট অপশনটা ক্লিক করার পর আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন আমাদের ভয়েসটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। তো এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন প্লে, আর একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড। তো আপনি যদি প্লে অপশনটা ক্লিক করেন তাহলে কিন্তু এখানে আপনার ভয়েসটা শুনতে পাবেন। তো আমি প্লে অপশনটা ক্লিক করলাম। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস। আমার প্রাণে, ওমা আমার প্রাণে বাজায় বাঁশি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ভয়েসটা কিন্তু হয়ে গেছে। তারপর আপনারা এখানে ডাউনলোড অপশনটিতে ক্লিক করে আপনারা এটা ডাউনলোড করে নিতে পারেন আপনাদের ফোনে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ।